जय जीशु आमी शीर्षेंदु मुखार्जी सकल के जानाई प्रभु जीशु ख्रीष्टर सुमधुर नामे स्वागतम एवं आंतरिक अभिनंदन। प्रिय विश्वासी आमादेर ख्रीष्ट विश्वासीदेर मध्य अनेके रयेछेन जारा पवित्र आत्मा सम्पर्के जानेन ना। अनेक नतून विश्वासी छाड़ाओ अनेक पुरातन विश्वासीओ पवित्र आत्मा सम्पर्के अज्ञात रयेछेन। ताई आज पुरातन और नतून सकल विश्वासीदेर कथा माथाय रेखेई आजकेर एई प्रचार पवित्र आत्मार विषय। आशा करी आजकेर एई प्रचार आपनादेरके पवित्र आत्मार सम्पर्के सठिकभावे जानते और चिंते साहाज्य करबे। आजकेर प्रचारे विषय पवित्र आत्मार विषय शिक्षा। प्रिय विश्वासी आमरा बाइबेले बहु जायगाय पिता पुत्र और पवित्र आत्मार सम्पर्के देखते पाई, किन्तु पवित्र आत्मा आसले कि एवं एटा आमादेर कि काजे लागे विश्वासीदेर जीवने ता आमरा अनेकेई जानी ना। बाइबेल बोले प्रतिटी ख्रीष्ट विश्वासीर जीवने पवित्र आत्मा अवश्यई प्रयोजन, कारण बाइबेल बोले पवित्र आत्मा आमादेरके ईश्वरेर काछे सठिकभावे निजेदेरके प्रदर्शन करते साहाज्य करे। किन्तु आमादेर दुःखेर विषय हलो जे आमरा अनेकेई ईश्वरेर पवित्र आत्माके चिनि ना, जानि ना। अनेकेर मनेर मध्ये पवित्र आत्माके निये नाना रकम प्रश्न जल्पना कल्पना रयेछे। आसुन आज के से प्रत्येकटा प्रश्नेर उत्तर उद्घाटन करबार चेष्टा करी। प्रिय विश्वासी पवित्र आत्मा सम्पर्के आमादेर साधारणभावे पाँचटी प्रश्न मने थाकते पारे, सेगुलि कि कि? प्रथम प्रश्न हच्छे पवित्र आत्मा के। द्वितीय प्रश्न हच्छे पवित्र आत्मा कि एकजन व्यक्ति। तृतीय प्रश्न हच्छे पवित्र आत्मा कि ईश्वर। चतुर्थ प्रश्न हच्छे पवित्र आत्मार लिंग कि। पंचम प्रश्न हच्छे पवित्र आत्मा कोथाय थाके। प्रिय विश्वासी पवित्र आत्मार विषय जानते गेले बा शिक्षा निते गेले आमादेरके अवश्य ये पाँचटी प्रश्नेर उत्तर सठिकभावे जानते हबे, तबेई आमरा पवित्र आत्माके सठिकभावे जानते एबं चिनते पारबो। आसुन एक एक करे प्रत्येकटा प्रश्नेर उत्तर बार करबार चेष्टा करी। प्रथम प्रश्न पवित्र आत्मा के। प्रिय विश्वासी आमादेर ख्रीष्ट विश्वासीदेर मध्ये पवित्र आत्मार विषय अनेक भूल धारणा रयेछे। अनेके पवित्र आत्माके एकटी रहस्यमय चरित्र बा रहस्यमय शक्ति हिसाबे देखेन, आबार अनेके रयेछे जारा पवित्र आत्माके अपौरुषेर क्षमता हिसाबे देखेन जा प्रभु जीशु ख्रीष्ट तार अनुसारीदेर जन्य दिये गियेछिलेन बा दियेछेन। एछाड़ाओ नानाजन नाना मत पोषण करेन पवित्र आत्मार विषये, किन्तु आमरा केउई एटा जानि ना जे বাইবেলে পবিত্র আত্মার বিষয়ে কি বলে। তাই আসুন দেখে নি বাইবেল কি বলে আমাদেরকে এই বিষয়ে। প্রিয় বিশ্বাসী বাইবেল আমাদেরকে সুস্পষ্টভাবে বলে যে পবিত্র আত্মা হলো একটি আত্মিক সত্তা যার মধ্যে মন আবেগ অনুভূতি ইচ্ছা অনিচ্ছা সমস্তটাই রয়েছে। অর্থাৎ পবিত্র আত্মা হলো স্বয়ং ঈশ্বর যা আমাদের সৃষ্টিকর্তার আরেক রূপ বা অংশ। বাইবেলের বহু জায়গায় পবিত্র আত্মাকে ঈশ্বর হিসেবে চিহ্নিত করা হয়েছে। যেমন আমরা যদি প্রেরিত পুস্তক তার পাঁচ অধ্যায় তিন থেকে চার পদ পাঠ করি সেখানে লেখা আছে, তখন পিতর তাকে বললেন, অননীয় শয়তান কি করে তোমার হৃদয় গ্রাস করল? কেন তুমি জমি বিক্রির অর্থ থেকে কিছু অংশ সরিয়ে রেখে পবিত্র আত্মার কাছে মিথ্যা কথা বললে? বিক্রির আগে সে জমি তো তোমারই ছিল আর বিক্রির পরে সেই অর্থও তোমারই ছিল, তাহলে এমন কাজ করার ইচ্ছে তোমার কেন হলো? মানুষের কাছে তুমি মিথ্যা কথা বলনি, বলেছ ঈশ্বরের কাছে। প্রিয় বিশ্বাসী আমরা যদি এই পদটিকে ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এখানে বাইবেল বলছে যে অননীয় অন্য কোনো মানুষকে মিথ্যা কথা বলেনি, সে পবিত্র আত্মার কাছে অর্থাৎ ঈশ্বরের কাছে মিথ্যা কথা বলেছে। এখানে বাইবেল আমাদেরকে স্পষ্ট প্রমাণ দেয় যে পবিত্র আত্মা ঈশ্বর। এছাড়াও আমরা যদি প্রথম করিন্থীয় তার দুই অধ্যায় দশ পদ পাঠ করি সেখানে লেখা আছে, ঈশ্বর আপন আত্মার দ্বারা আমাদের কাছে সেই কথাই প্রকাশ করেছেন। পবিত্র আত্মা সব কিছুই এমনকি ঈশ্বরের গভীর রহস্য অনুসন্ধান করেন। এবং আমরা যদি রোমীয় পুস্তক তার আট অধ্যায় ২৬ থেকে ২৭ পদ পাঠ করি সেখানে লেখা আছে, আমরা যখন দুর্বল হয়ে পড়ি তখন আত্মাই আমাদের সাহায্য করেন, কারণ যথাযথরূপে প্রার্থনা করতে আমরা জানি না, কিন্তু আমাদের অব্যক্ত আর্তনাদের মধ্য দিয়ে আত্মা স্বয়ং আমাদের হয়ে প্রার্থনা করেন। অন্তর্যামী ঈশ্বরই জানেন আত্মা কি চান, কারণ তিনি ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী ঈশ্বরের প্রজাবৃন্দের পক্ষে আবেদন করেন। প্রিয় বিশ্বাসী এখানে বাইবেল আমাদেরকে স্পষ্ট ধারণা দেয় যে পবিত্র আত্মা কেবলমাত্র যে ঈশ্বর তা নয়, পবিত্র আত্মা হলো অনুভূতি সম্পন্ন ইচ্ছা অনিচ্ছার অধিকারী।
পবিত্র আত্মা আমাদের হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে। অর্থাৎ পবিত্র আত্মা আমাদেরকে সঠিকভাবে ঈশ্বরের কাছে সঠিক প্রার্থনাটি তুলে ধরতে সাহায্য করে। সুতরাং বলা যায় যে পবিত্র আত্মা হলো একটি অনুভূতি সম্পন্ন সত্তা। আসুন এরপর পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন কি? পরের প্রশ্ন হচ্ছে, পবিত্র আত্মা কি একজন ব্যক্তি? প্রিয় বিশ্বাসী, আমাদের মানসপটে পবিত্র আত্মা সম্পর্কে নানা ধরনের মতভেদ রয়েছে। অনেকের মধ্যে এই প্রশ্নটা দেখা যায় যে পবিত্র আত্মা কি কোনো ব্যক্তি? যদি আপনার মনে এই প্রশ্ন থাকে তাহলে বলবো হ্যাঁ, পবিত্র আত্মা একজন ব্যক্তি। বাইবেল বহু জায়গায় আমাদেরকে প্রমাণ দেয় যে পবিত্র আত্মা সত্যিই একজন ব্যক্তি। অর্থাৎ পবিত্র আত্মা হল ঈশ্বরের একটি ব্যক্তিগত সত্তা। সাধারণভাবে আত্মাকে আমরা ইংরেজিতে হোলি স্পিরিট নামে চিহ্নিত করে থাকি। বাইবেল আমাদেরকে বহু জায়গায় পবিত্র আত্মার কাজ দ্বারা পবিত্র আত্মাকে ব্যক্তি হিসেবে চিহ্নিত করে থাকে। যেমন আমরা পুরাতন নিয়মে দেখতে পাই যে পবিত্র আত্মা আমাদের জগৎ সৃষ্টির শুরু থেকে সৃষ্টির শেষ পর্যন্ত ছিল। আমরা যদি আদি পুস্তক তার এক অধ্যায় দুই পদ পাঠ করি, সেখানে লেখা আছে, সুগভীর জলধি ছিল তমসাবৃত, জলধির উপরে বিরাজিত ছিল ঈশ্বরের সক্রিয় শক্তি। প্রিয় বিশ্বাসী, এখানে পবিত্র আত্মাকে ঈশ্বরের সক্রিয় শক্তি হিসেবে তুলনা করা হয়েছে। এছাড়াও আমরা যদি রোমীয় পুস্তক তার আট অধ্যায় চোদ্দ পদ পাঠ করি, সেখানে লেখা আছে, যারা ঈশ্বরের আত্মার দ্বারা পরিচালিত তারাই ঈশ্বরের সন্তান। প্রিয় বিশ্বাসী, বাইবেলের এই পদ পবিত্র আত্মাকে একটি ব্যক্তি সত্তা হিসেবে চিহ্নিত করেছে, যে ব্যক্তি সত্তা আমাদেরকে ঈশ্বরের সন্তান হতে সাহায্য করে। সুতরাং আমরা বলতে পারি যে পবিত্র আত্মা হলো একটি ব্যক্তি সত্তা, যার মধ্যে ইচ্ছা অনিচ্ছা অনুভূতি সকল বিরাজ করে। এছাড়াও বাইবেলের বিভিন্ন পদে পবিত্র আত্মার বৈশিষ্ট্যগুলি আমাদেরকে ব্যক্তিত্বের প্রমাণ দেয়। যেমন আমরা যদি রোমীয় পুস্তক তার আট অধ্যায় দুই পদ পাঠ করি, সেখানে লেখা আছে, কারণ খ্রিস্ট যীশুতে নিহিত জীবনদায়ী আত্মিক বিধান তোমাকে পাপ ও মৃত্যুর বিধান থেকে অব্যাহতি দিয়েছে। এবং প্রথম করিন্থীয় তার বারো অধ্যায় এগারো পদে লেখা আছে, এ সবই সেই এক ও অদ্বিতীয় আত্মার সাধন করেন, তিনি নিজের ইচ্ছামতো বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন বরদান করেন। প্রিয় বিশ্বাসী, বাইবেলে রোমীয় পুস্তক তার আট অধ্যায় দুই পদে আমাদেরকে পবিত্র আত্মার জীবন সম্পর্কে নির্দেশ দেয়, এবং প্রথম করিন্থীয় তার বারো অধ্যায় এগারো পদ আমাদেরকে পবিত্র আত্মার ইচ্ছা সম্পর্কে নির্দেশ দেয়, যেগুলি একটি ব্যক্তি সত্তা বিশেষ। আসুন এরপর পরের প্রশ্নে যাওয়া যাক, পবিত্র আত্মা কি ঈশ্বর? প্রিয় বিশ্বাসী, আমরা যারা বাইবেল পড়ি তারা অনেক সময় দেখতে পাই যে বাইবেলে লেখা রয়েছে পিতা পুত্র পবিত্র আত্মার সম্পর্কে। তাই আমাদের মধ্যে একটা কনফিউশন রয়েছে যে এখানে যেহেতু বাইবেল পিতা পুত্র পবিত্র আত্মা বলছে, সেহেতু কিভাবে ঈশ্বর পবিত্র আত্মা হতে পারেন, বা কিভাবে পবিত্র আত্মা ও ঈশ্বর এক হতে পারেন? প্রিয় বিশ্বাসী, এর আগের প্রশ্নের উত্তরে আমরা আলোচনা করেছি যে পবিত্র আত্মা হলো ঈশ্বরের একটি অংশ বা আরেকটি রূপ। তাই পবিত্র আত্মা এবং ঈশ্বরের মধ্যে কোনো ফাঁক বা ভেদাভেদ নেই। যেমন আপনাদের বোঝার সুবিধার্থে একটি উদাহরণ দিতে চাই। আমরা প্রত্যেকে ডিম দেখেছি, সে ডিম যখন আমরা সিদ্ধ করি তখন আমাদেরকে ডিমের দুটি স্তর ভেদ করে ডিমের কুসুমের কাছে পৌঁছতে হয়। প্রথমটি হচ্ছে ডিমের খোলা, তারপরে ডিমের সাদা অংশ, আর তারপরে বেরিয়ে যায় ডিমের হলুদ রঙের অংশটা বা কুসুমটা। তেমনিভাবে আমরা বলতে পারি যে ডিমের কুসুমটি হচ্ছে ঈশ্বর, ডিমের সাদা অংশ হলো প্রভু যীশুখ্রিস্ট, আর ডিমের খোলটা বা বাইরের অংশটা হচ্ছে পবিত্র আত্মা। আমরা অনেকেই আছি যারা ভাবি যে আমি ঈশ্বরকে গ্রহণ করব, তাহলে আর খ্রিস্টকে গ্রহণ করার দরকার নেই, বা আমি শুধুমাত্র খ্রিস্টকে গ্রহণ করব, বাকি ঈশ্বর ও পবিত্র আত্মার দরকার নেই। এক্ষেত্রে আর একটি উদাহরণ দিতে চাই। আমরা অনেকেই আছি ডিমের কুসুম খেতে চাই না, ডিমের সাদা অংশটা খেতে চাই না, বা ধরুন ডিমের খোলা বা খোসা আমাদের কোনো কাজে লাগে না, সেটাকে আমরা ফেলে দিই। ধরুন আমি দোকানে গিয়ে বললাম আমাকে কুসুম ছাড়া ডিম দাও, বা আমাকে ডিমের সাদা অংশটা ছাড়া ডিম দাও, বা আমাদের যেহেতু খোসা কাজে লাগে না সেহেতু খোসা বাদ দিয়ে ডিমের সাদা অংশ কুসুমটা দাও, তাহলে কি দোকানদার আমাদেরকে ডিমটি দেবেন, বা আমরা কি এই ধরনের ডিম বাজারে পাবো? সুতরাং আমাদেরকে ডিম নিতে গেলে ডিমের কুসুম সাদা অংশ খোসা সমস্ত কিছু নিতে হবে, নাহলে আমরা ডিম পাবো না। সেই রকমই আমরা যদি বলি যে আমরা খ্রিস্টকে নেব, ঈশ্বর ও পবিত্র আত্মাকে নেব না, বা ঈশ্বরকে নেব কিন্তু প্রভু যীশু ও পবিত্র আত্মাকে গ্রহণ করব না, সেক্ষেত্রে আমরা কোনোটাই পাবো না। আমাদেরকে যদি ঈশ্বরকে পেতে হয় তাহলে আমাদেরকে ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট এবং পবিত্র আত্মাকেও গ্রহণ করতে হবে, তবেই আমরা প্রকৃতপক্ষে ঈশ্বরকে পাব। বাইবেল বলে যে পবিত্র আত্মাই হলো ঈশ্বর, ঈশ্বর হলো পিতা ও পুত্র এবং পবিত্র আত্মার একটি সংমিশ্রণ। আমরা বাইবেলের বিভিন্ন জায়গায় ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট
ও পবিত্র আত্মাকে এক জায়গায় দেখতে পাই। যেমন আমরা যদি মার্ক লিখিত সুসমাচার তার এক অধ্যায় 10-11 পদ পাঠ করি, সেখানে লেখা আছে, যিশু জল থেকে উঠে আসার সঙ্গে সঙ্গে দেখতে পেলেন উন্মুক্ত হয়ে গেছে আকাশ, কপোতের আকারে পবিত্র আত্মা নেমে এসেছেন তার উপরে। স্বর্গ থেকে এই বাণী শোনা গেল, তুমি আমার প্রিয় পুত্র, তোমাতেই আমি পরম তুষ্ট। এবং আমরা যদি প্রেরিত পুস্তক তার 7:55-56 পদ পাঠ করি, সেখানে লেখা আছে, স্টিফান পবিত্র আত্মায় আবিষ্ট হয়ে এক দৃষ্টে চেয়ে রইলেন স্বর্গের দিকে, দেখলেন সেখানে ঈশ্বরের মহিমা, ঈশ্বরের দক্ষিণ দিকে দাঁড়িয়ে আছেন যিশু। তিনি বলে উঠলেন, আকাশ উন্মুক্ত হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি মানব পুত্র দাঁড়িয়ে আছেন ঈশ্বরের দক্ষিণ দিকে। বাইবেলের এই পদগুলি আমাদেরকে স্পষ্ট প্রমাণ দিচ্ছে যে পিতা পুত্র পবিত্র আত্মা ঈশ্বরের একটি পূর্ণ শক্তি বা সত্তা। এটি যেন একটি মুদ্রার এপিঠ আর ওপিঠ, অর্থাৎ পুরো ব্যাপারটাই এক, অর্থাৎ পিতা পুত্র পবিত্র আত্মা একটি সত্তা। আসুন পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন হচ্ছে, পবিত্র আত্মার লিঙ্গ কি? প্রিয় বিশ্বাসী, কম বেশি হলো আমাদের প্রত্যেকের মনের মধ্যেই প্রশ্নটা থাকে যে পবিত্র আত্মা পুরুষ নাকি মহিলা। অনেকে পবিত্র আত্মাকে পুলিঙ্গ অর্থাৎ পুরুষ হিসেবে চিহ্নিত করেন, আবার অনেকে পবিত্র আত্মাকে মহিলা অর্থাৎ স্ত্রীলিঙ্গ হিসেবে চিহ্নিত করেন, আবার কোনো কোনো বিশ্বাসী পবিত্র আত্মাকে উভয় সংমিশ্রণের সত্তা অর্থাৎ পুরুষ মহিলা উভয়ই হতে পারে এরকমই মনে করে থাকেন। কিন্তু বাইবেল আমাদেরকে এই বিষয়ে কী বলে সেটা অবশ্যই জানা দরকার। আসুন দেখে নেওয়া যাক বাইবেল পবিত্র আত্মার লিঙ্গ সম্পর্কে আমাদেরকে কী শিক্ষা দেয়। প্রিয় বিশ্বাসী, বাইবেলে ঈশ্বরকে নানা ধরনের নামে ডাকা হয়, যেমন এলোই, ইমানুয়েল, প্রার্থনা শ্রবণকারী, যোগানদাতা, আরোগ্যদাতা, শান্তির রাজা, মুক্তিদাতা বা পরিত্রাতা, সদাপ্রভু, যিহোবা, পালক। এছাড়াও আমরা বাইবেলে বহু নাম পাই ঈশ্বরের, যা সব উদাহরণ হিসেবে এখানে দেওয়া সম্ভব নয়, আর প্রত্যেকটি নাম পুলিঙ্গের অর্থাৎ পুরুষের। এখানে কোথাও স্ত্রীলোকের নামে ঈশ্বরকে ডাকা হয়নি, সুতরাং আমরা ধারণা করতে পারি যে ঈশ্বর পুলিঙ্গের অর্থাৎ পুরুষ। এবার অনেকেই বলবেন যে বাইবেলে তো কোথাও ঈশ্বরের বর্ণনা সম্পর্কে দেওয়া নেই, তাহলে আপনি কী করে ঈশ্বরকে পুরুষ হিসেবে চিহ্নিত করছেন? প্রিয় বিশ্বাসী, একথাটা ঠিক যে ঈশ্বর কোথাও তার বর্ণনা সম্পর্কে বলেননি, তিনি কখনো আগুনের স্তম্ভ হয়ে, আবার কখনো আগুনের গোলা, আবার কখনো জ্বলন্ত কাঁটাঝোপ হয়ে নিজের উপস্থিতি প্রমাণ দিয়েছিলেন। তাই আমরা ঈশ্বরের আকৃতি কেউই দেখিনি বা শুনিনি। কিন্তু বাইবেল আমাদেরকে বলে যে ঈশ্বরের অনুভূতি, ইচ্ছা, অনিচ্ছা, ক্রোধ, খুশি, আনন্দ সমস্তটাই রয়েছে, যা একটি ব্যক্তিসত্তার উদাহরণস্বরূপ। আর একটি ব্যক্তিসত্তার অবশ্যই লিঙ্গভেদ রয়েছে, এবং বাইবেলে ঈশ্বরের প্রত্যেকটি নাম আমাদেরকে প্রমাণ দেয় যে ঈশ্বর কোনো স্ত্রীলোক নন, তিনি একজন পুরুষ, তিনি একজন পুলিঙ্গের সত্তা। এছাড়া বাইবেলের বিভিন্ন পদ আমাদেরকে ঈশ্বরের পুলিঙ্গের অধিকারী সম্পর্কে প্রমাণ দেয়, যেমন আমরা আদি পুস্তক তার 1:26-27 পদ এবং 2:22-23 পদ যদি পাঠ করি, সেখানে লেখা আছে, তারপর ঈশ্বর বললেন, এসো আমরা মানুষ সৃষ্টি করি, তারা হোক আমাদের মতো, তারা যাবতীয় পশু, সমুদ্রের মৎস্যকুল, আকাশের পাখি, ভূচর, সরীসৃপ তথা সমস্ত পৃথিবীর তত্ত্বাবধান করবে। তখন ঈশ্বর আপন সাদৃশ্যে মানুষ সৃষ্টি করলেন, ঐশ্বরিক সাদৃশ্যে নর ও নারী রূপে তাদের তিনি গড়লেন। প্রভু পরমেশ্বর আদমের দেহ থেকে খুলে নেওয়া পঞ্জরাস্থি দ্বারা এক নারী সৃষ্টি করলেন এবং তাকে আদমের কাছে নিয়ে এলেন। আদম তখন বললেন, এবার আমি পেলাম তাকে যে আমার একান্ত আপন, আমারই অস্থি থেকে যার উদ্ভব, সম্ভূতা সে নরের সত্তা থেকে নারী হবে তার নাম। এবং আমরা যদি যোহন লিখিত সুসমাচার তার 1:1-3 পদ এবং 14 পদ পাঠ করি, সেখানে লেখা আছে, সৃষ্টির পূর্বেই ছিলেন বাক্য, ঈশ্বরের সঙ্গে বাক্য ছিলেন বিরাজমান, বাক্য ও ঈশ্বর ছিলেন অভিন্ন সত্তা, আদিতে তিনিই ছিলেন ঈশ্বরের সঙ্গে, সর্ববস্তু তার মাধ্যমে সৃষ্ট, এমন কিছুর অস্তিত্ব নেই যা তার মাধ্যমে হয়নি সম্ভব। সে বাক্য দেহ ধারণ করলেন, আমাদের মাঝে করলেন বসতি, আমরা প্রত্যক্ষ করলাম তার মহিমা, পিতার অনন্য পুত্রের মহিমা, যা করুণা ও সত্যে মণ্ডিত। প্রিয় বিশ্বাসী, বাইবেলের এই পদ দুটি আমাদেরকে ঈশ্বরের পুলিঙ্গ সম্পর্কে যথেষ্ট প্রমাণ দেয়। আমরা যদি আদি পুস্তক তার 1:26-27 পদ এবং 2:22-23 পদ দেখি, তাহলে সেখানে দেখতে পাবো যে সেখানে লেখা আছে, ঈশ্বর তার নিজের সাদৃশ্যে প্রথমে পুরুষকে সৃষ্টি করেছিলেন এবং সেই পুরুষের পাঁজরের হাড় থেকেই আবার স্ত্রীলোককে সৃষ্টি করলেন। সুতরাং এটা প্রমাণ দেয় যে
ঈশ্বর নিজে পুরুষ ছিলেন বলেই তিনি নিজের সাদৃশ্যে প্রথম মানুষ হিসেবে পুরুষকে সৃষ্টি করেছিলেন। এবং আমরা যদি যোহন লিখিত সুসমাচার তার এক অধ্যায় এক থেকে তিন পদ এবং চোদ্দ পদ দেখি, তাহলে দেখতে পাবো যে ঈশ্বর নিজে বাক্য ছিলেন আর সেই বাক্য মানুষ রূপ ধারণ করে পৃথিবীতে এসেছিলেন। এখানে মানব বলতে প্রভু যীশু খ্রিস্টের মানবরূপ ধারণকেই বোঝানো হয়েছে। সুতরাং এটাও প্রমাণ করে যে ঈশ্বর পুরুষ ছিলেন বলেই বা খ্রিস্ট পুরুষ ছিলেন বলেই এই পৃথিবীতে তিনি পুরুষ রূপ ধারণ করেই এসেছিলেন। আসুন এরপর পরের প্রশ্ন বা শেষ প্রশ্নের দিকে যাওয়া যাক। শেষ প্রশ্ন হচ্ছে, পবিত্র আত্মা কোথায় থাকে? প্রিয় বিশ্বাসী, পবিত্র আত্মার বাসস্থান সম্পর্কে আমরা অনেকেই কনফিউশন প্রকাশ করি। আমরা অনেকেই প্রশ্ন করি যে বাইবেল আমাদেরকে বলে স্বর্গে ঈশ্বরের ডান দিকে প্রভু যীশুখ্রিস্ট বসে আছেন, তাহলে পবিত্র আত্মা কোথায় থাকে বা তার অবস্থান কোথায়? প্রিয় বিশ্বাসী, বাইবেল বলে পবিত্র আত্মা সর্বব্যাপী, সব জায়গায় বিরাজমান, সব সময়ে সর্বমুহূর্তে বিরাজমান। পবিত্র আত্মা যেমন স্বর্গে ঈশ্বরের দূতদের সঙ্গে রয়েছেন, তেমনি তিনি একই সঙ্গে খ্রিস্টের বিশ্বাসীদের বা অনুসারীদের মধ্যেও বিরাজমান রয়েছেন। প্রতিটি খ্রিস্ট বিশ্বাসীর দেহ পবিত্র আত্মার মন্দির। বাইবেল পবিত্র আত্মার অবস্থান সম্পর্কে দুটি স্থান উল্লেখ করে, যেমন একটি হল ঈশ্বরের গৃহ অর্থাৎ স্বর্গরাজ্য, আর অন্যটি হল খ্রিস্ট বিশ্বাসীদের দেহ অর্থাৎ অন্তরে বা হৃদয়ে। আমি কেন বললাম খ্রিস্ট বিশ্বাসীদের অন্তরে? আমরা যদি প্রথম করিন্থীয় তার তিন অধ্যায় ১৬ পদ পাঠ করি, সেখানে লেখা আছে, তোমরা কি জানো না যে তোমরা ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন। এবং আমরা যদি রোমীয় পুস্তক তার ৮ অধ্যায় ২৬ পদ পাঠ করি, সেখানে লেখা আছে, আমরা যখন দুর্বল হয়ে পড়ি তখন আত্মাই আমাদেরকে সাহায্য করেন, কারণ যথাযথরূপে প্রার্থনা করতে আমরা জানি না, কিন্তু আমাদের অব্যক্ত আর্তনাদের মধ্য দিয়ে আত্মা স্বয়ং আমাদের হয়ে প্রার্থনা করেন। আর পবিত্র আত্মা, আমি বললাম, স্বর্গরাজ্যে আছেন। কেন? আমরা যদি যোহন লিখিত সুসমাচার তার ১৪ অধ্যায় ১৬ থেকে ১৭ পদ পাঠ করি, সেখানে লেখা আছে, পিতার কাছে আমি প্রার্থনা করব যেন চিরদিন তোমাদের সঙ্গে থাকার জন্য তিনি তোমাদের আরেকজন সহায় পাঠিয়ে দেন, তিনিই সেই সত্যের আত্মা, জগৎ সংসার তাকে গ্রহণ করতে পারে না, কারণ সংসার তার দর্শন পায় না কিংবা তার পরিচয়ও জানে না, কিন্তু তোমরা তাকে জানো, তিনি তোমাদের সঙ্গেই থাকেন এবং তোমাদের অন্তরেই তার বাস। এবং আমরা যদি যোহন লিখিত সুসমাচার তার ১৪ অধ্যায় ২৬ পদ পাঠ করি, সেখানে লেখা আছে, কিন্তু তোমাদের সহায় সে পবিত্র আত্মা, যাকে পিতা আমার পরবর্তী রূপে পাঠাবেন, তিনি তোমাদের সব কিছু বিষয়ে শিক্ষা দেবেন এবং আমার সমস্ত বাণী তোমাদের স্মরণে এনে দেবেন। প্রিয় বিশ্বাসী, এছাড়াও অনেক পদ রয়েছে যেগুলি আমাদেরকে পবিত্র আত্মার অবস্থান সম্পর্কে সঠিক ধারণা দেয়, কিন্তু সেই সমস্ত সকল পদগুলি এই প্রচারে উল্লেখ করা সম্ভব নয়, তাই আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিছু পদ উল্লেখ করলাম। আশা করি আজকের এই প্রচার আপনাদেরকে পবিত্র আত্মার সম্পর্কে সঠিকভাবে জানতে ও পবিত্র আত্মাকে সঠিকভাবে চিনতে সাহায্য করেছে। আসুন প্রার্থনা করি। স্বর্গের জীবন্ত মঙ্গলময় প্রভু, তোমাকে ধন্যবাদ করি প্রভু গো, যে তুমি আমাদেরকে তোমার বাক্য থেকে আজকে নতুন বিষয়ে জানতে ও চিনতে সাহায্য করলে। তুমি আজ আমাদেরকে তোমার পক্ষ থেকে তোমারই একটি অংশ বা সত্তা অর্থাৎ পবিত্র আত্মার বিষয়ে সঠিকভাবে জানতে আমাদেরকে সাহায্য করলে। প্রভু গো, তুমি আমাদেরকে সাহায্য করো যেন আমরা পবিত্র আত্মা দ্বারা পরিচালিত হতে পারি এবং নিজেদেরকে তোমার কাছে সঠিকভাবে উৎসর্গ করতে পারি। তুমি আমাদেরকে পবিত্র আত্মা পেতে ও পবিত্র আত্মার দ্বারা পরিচালিত হতে সাহায্য করো। সকল ভার তোমার হাতে অর্পণ করি, সকল গৌরব মহিমা প্রশংসা তোমাকেই দিই। তুমি আমাদের সকলকে অনুগ্রহ দান করো। এই ছোট্ট প্রার্থনা আমাদের জীবন্ত প্রভু নাসরদীয় খ্রিস্ট যীশুর নামেতে চাই, আমেন।